नमस्कार दर्शक श्रोता अपन सबा के स्वागत चैनल बिंदा श्रीते एक नतून भिडियोर साथ आशा करी अपना निश्चय भलो आस्थ मोटामुटी भलो आची तो एखन बेजे गेछे 11:30 मत तो आज के भिडियो एखन थेके शुरू करछि आपनारा संगे थाकुन साथे थाकुन आर देखुन आर जारा आमार चैनल नतून प्लिज आमार चैनल बिंदा श्री के सबसक्राइब कर देवें। तो किछुदिन हलो आमार चैनले ठीकठाक मतो भिडियो आसछे ना आर आमि भिडियो बानिये बानिये क्लान्त हये गेछि बिरक्त हये गेछि कारण ठीकठाक भिउज आसछे ना तो सेई कारणे। तो जाइ होक आर कि बोलबो ए ब्यापारे आर किछु बोलछि ना तो সেই জন্য কালকেও ভিডিও দেইনি তার আগের দিনও দেওয়া হয়নি তার আগের দিন দেওয়া হয়েছিল মনে হয়। যাই হোক আজকে ভিডিওটি এখন থেকে শুরু করেছি তো আদেও আমি জানি না যে পুরো ভিডিওটা আমি আদেও কমপ্লিট করে সবকিছু দেখিয়ে মোটামুটি ঠিকঠাক করে ভিডিওটা মানে বানাতে পারবো কিনা কারণ দেখানোর মতো কিছু নেই বাইরে প্রচন্ড রোদ বাইরে যেতে ইচ্ছে করছে না কোথায় কি দেখাবো আর বাড়িতে যেগুলো হয়ে থাকে प्रत्येक दिन काज जगह सेगल कत देखो सेगल देखिए देखिए हमें बिरक्त हो गए और अपना देखे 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 बिरक्त हो गए। तो जैक तो आज के भिडियो एखन के शुरू करा संगे थकूँ ना देख तो प्रथम जेटा करो प्रथम बहरे जाब बहरे गए देखा चलो कत रोद कि बेपार बहर अवस्था कम तो प्लिज संगे थकूँ और भलोवेसे एक धैर्य धरे भिडियो देखे भिउजा बाड़िए देवें। तो चलो जा प्रथम बहर दिखे अपनारा संगे थकूँ तो ये देखो बाहरे एलम बाहरे किन्तु प्रचंड रोद प्रचुर रोद प्रचुर रोद प्रचुर रोद अरे ओई मध्य गगने सूर्यमामा ओई मध्य गगने सूर्यमामा सूर्यमामार जा तेज बाप रे सूर्यमामार तेजे एकदम सब मानुष नाजे हाल हो जाच्छे। तो जाइ होक बाहरेर अवस्था होच्छे एई आर आमार फुल गाछटा एकदम झिमिए नेतिए पड़छे क्रमशः जत रोद बाड़छे तत फुल गाछटा नेतिए जाच्छे एई देखुन। और ओई जे घरेर पेछने आम गाछटा आपनारा आगेओ देखेछेन आम गाछटा ओई आम गाछे आमगुलो पेके गेछे आर प्रचुर आम पड़छे एतो आम आर के खाबे तो सेई कारणे एई देखुन मा होच्छे आम सत्तो बानियेछे मा आम सत्तो बानिये एगुलोके होच्छे रोदे दियेछे आर एगुलो किन्तु मोटामुटी होयेओ गेछे देखुन एतो सुंदर बसेछे एतो सुंदर थाला थेके उठछे छेड़े जाच्छे कि बोलबो। आर एइटा होच्छे आमी दियेछिलाम एइटा आमी दियेछि आर एई जे एटा एटा आर एटा मा दियेछे। तो चलुन একটু আপনাদেরকে দেখাই মা কেমন আমসত্ত্ব বানিয়েছে আর আমসত্ত্বগুলো কেমন হয়েছে আসলে কি বলুন তো আমসত্ত্বর ভিডিও তো কোনো একদিনে বানানো যাবে না এটার জন্য দুই তিন দিন সময় লাগবে প্রথমে সিদ্ধ-টিদ্ধ করো তারপর মাড়ি বের করো তারপর রোদে দাও তো একদিনে হবে না ধৈর্য ধরে সময় মানে সময় করে ভিডিওটা বানাতে হবে। তো আমি ভাবছিলাম বানাবো কিন্তু এত ধৈর্য তো আমার নেই যে দুদিন তিন একটা ভিডিওকে দুদিন তিন দিন করব। তো যাই হোক এই দেখুন आम सत्य देखे कि सुंदर बसे तईना एत सुंदर बसे कि बोलब देखे एकदम मन जुड़ी जा खेते तो सुंदर ही कारण माँ आगे आम सत्य बनात खेती इन्हें सजनी पताा पड़े गे देखे कत सूंदर उठे आम सत्यगुलो एगुलो के रोल कर छुरी दिए काटते हैं देखे देख बनिए सत्य जैक एन स्नान टन करी स्नान टन करब घर मोछामोछी करब तपर आबार देखा हो ठीक है। तो ये आमार मायर आम सत्य अपनारा कारा कारा आम सत्य बनान अपन कादेर कादेर बाड़ी आम सत्य है अवश्य कमेंटे बोलें। तो चलो बाकी काजगुलो करे आसछि परे অনেকটা সময় পরে এলাম আর এখন বেজে গেছে 4টা 4:30 মতো আর মেঘের অবস্থা দেখুন মেঘ কিন্তু ধরে গেছে মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে যদি বৃষ্টি হয় তাহলে তো খুবই ভালো কারণ যা গরম এই গরমের মধ্যে মনটা যেন চাতক পাখির মতো হাঁ করে আছে কবে বৃষ্টি হবে কবে বৃষ্টি হবে। তো যাই হোক অনেকটা সময় পরে এলাম তো দেখি কতটুকু কি দেখাতে পারি আপনারা সঙ্গে থাকুন আর দেখুন এখন বিকেল হয়ে গেছে লাঞ্চ টাঞ্চ করে সবাই ঘুমাচ্ছিল তো আমিও ঘুমিয়ে পড়েছিলাম আর এত গরমের মধ্যে কি দেখাবো বাড়িতে সেরকম কিছু হচ্ছেও না বাইরেও কোথাও বেরোচ্ছি না তো রোজ একই রকম মেড়মেড়ে ভিডিওতে সঙ্গে থাকুন আর দেখুন কতটুকু কি দেখাতে পারি দেখ মেঘ ধরে গেছে তোকে সাইকেল চালাতে না বললাম না রাস্তায় বেরোতে না বললাম না আর তোকেও না বললাম না রাস্তায় বেরোতে কিট্টু হ্যাঁ কি রে তোরা হ্যাঁ মেঘটা ধরে গেছে তো নাকি বললাম তো না সাইকেল চালাতে হ্যাঁ এক্ষুনি মেশিন নেমে আসবে এই কেটো কেটো। তো মেঘের অবস্থা খুবই খারাপ এক্ষুনি মনে হচ্ছে বৃষ্টি নেমে আসবে আর মা আজকে গেছিল দেশের বাড়ি তো কিছু কাঁচা আম পেয়েছিল এখন তো আর কাঁচা আম পাওয়া যাচ্ছে না
তো মা কিছু কাঁচা আম পেয়েছিল, তো সেই আমগুলোকে কেটে কুটে নিয়ে এখন হচ্ছে ছিঁচে নেওয়া হচ্ছে, মিষ্টি আচার বানানো হবে। তার জন্য আজকে তো আর সম্ভব নয়, তো বাকি রেসিপিটা কালকে হবে। আর এখানে কিট্টু বদমাশি করছে, এটা হচ্ছে মা ছিঁচে রেখেছে, মা ছিঁচে দিয়েছে, আর যেটুকু বাকি ছিল সেটুকু হচ্ছে ছোট বৌদি ছিঁচে নিচ্ছে। তো এই আচারটা আর কালকে বানাতে পারবো না, আজকে দেখানো সম্ভব নয়, তো কালকে আপনাদেরকে অবশ্যই দেখাবো, আপনারা সঙ্গে থাকুন। এবছর সেরকম করে আর আমের রেসিপি কিছুই দেখানো হয়নি, সম্ভব হয়নি। তো যাই হোক, এইটুকুই দেখাবো আপনাদেরকে কালকে। আজকে আমটা ছিঁচে ফ্যানের তলায় রেখে দেওয়া হবে। আর দেখুন মেঘ কিন্তু একদম কালো হয়ে গেছে, জাস্ট এক্ষুনি বৃষ্টি হবে মনে হচ্ছে, কিন্তু মনে তো হচ্ছে যে প্রচুর বৃষ্টি হবে, কিন্তু ভগবানের এতটা দয়া কি হবে আমাদের উপর, প্রচুর বৃষ্টি দিয়ে প্রকৃতিটাকে ঠান্ডা করে দেবে, করে দেবে না, মেঘের এই হাল। কিন্তু জানি প্রচুর বৃষ্টি হবে না, কম কমই বৃষ্টি হবে, তো দেখা যাক কত দূর কি হয়। বাপ রে, মেঘটার কি অবস্থা দেখেছিস শ্রীশান বাবু, আজকে মনে হয় ভেসে যাবে সবকিছু। তো ঝটপট সব কাজ করে নি, তারপর আবার আসছি, কারণ মেঘ ধরে গেছে। দেখুন ক্রমশ বাতাসটা বেড়েই চলেছে, বেড়েই চলেছে, গাছপালাগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, দেখুন কি অবস্থা, দেখেছেন? ও মা গো, আর এই দেখুন ঝড়ে হচ্ছে আমাদের গাছ থেকে আমগুলো পড়েছে, এখন আরো আম পড়বে, আর বৃষ্টিটা প্রচুর জোরে শুরু হয়ে গেছে, তো তার জন্য এই দেখুন নিষ্ঠা নিষ্ঠা এখানে এসে বুঝতে পারছেন এখন আর যাওয়া যাবে না আম কুড়োতে। মেঘের অবস্থা খুবই খারাপ, আর আমাকে এদিক ওদিকে একটু একটু কাজ করতে হবে, ফোনটা চার্জ দিতে হবে, তা না হলে কিন্তু কারেন্ট চলে গেলে আমার ফোন চার্জ হবে না, আর বর ফোন করলেও পাবে না, তো রেগে যাবে। তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্তই, সেরকম কিছু দেখাতে পারলাম না যতটুকু পেরেছি দেখিয়েছি, তো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে।